তো আমাদের কাছে আজ মেট্রো প্লাস 110 বাইকটা আসছে। এর আগে এই ব্যাড সাউন্ডের জন্য ইঞ্জিনের কাজ করাইছে, ইঞ্জিন বিয়ারিং কানেক্টিং সবই পাল্টাইছে, কিন্তু তারপরেও পুরাপুরি সাউন্ড গেছিল না, চালাচ্ছিল, কিন্তু চলতে চলতে আরও সাউন্ড বেড়ে গেছে। আসলে কি হয়েছে আমরা এই জিনিসটা আপনাদের দেখাচ্ছি। ঠিক এই সাউন্ডে যখন বিয়ারিং লাগায় তখনও এত ছিল না পূর্বে, কিন্তু বিয়ারিং লাগানোর পর থেকে আরও এরকম সাউন্ড বেড়ে গেছে। এর জন্য সাইলেন্সার পাইপ কেটে ভিতরের পার্টিশনগুলো আবার পুনরায় ঢালাই দেওয়া হয়েছে, তারপরেও এই সাউন্ড যায়নি। তো আমরা এখন এই বাইকটির ম্যাগনেট সাইড খুলব, ক্যাম সাইড খুলব, খুলে দেখব যে আসলে কি ঘটেছে এর মধ্যে। আছে যার কারণে শব্দটা ওইরকম ঘরঘর করতো, কিন্তু এদিকে কাজ না করে ইঞ্জিনের বিয়ারিং এর মোড বদলাই দিছে, কানেক্টিং বদলাইছে, সেটা হয়। তো এটা যখন এর মধ্যে কি অবস্থা এমনি গজবি, তখন প্রিমিয়ামের শব্দ এমনি হবে। এটা খাইছে, বলগুলোর স্প্রিংগুলো খাওয়া গেছে, যায় ঘর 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 সাউন্ড হয়েছে। এই সাউন্ডটা সাইডতে যায় বুঝতে না পারে গোটা ইঞ্জিন খুলে প্রত্যেকটা বিয়ারিং চেঞ্জ করছে, তারপরে হলো কানেক্টিং শুদ্ধ চেঞ্জ করছে, কিন্তু কাজ কিন্তু ওই ঘর ঘরে যায় নাই, গেছে কি। এছাড়া আপনার হলো শেষ ফিনিশিং আসে সাইলেন্সারটাও খুঁজে করে ফেলাইছে, সাইলেন্সারের চারদিক ঝালাই, পিছনে কাইটেও দেখো ওখানে কাইটে সাইলেন্সার ঝালাই মালাই করে অস্থির করছে। তাহলে রোগটা কোথায়? রোগই তো ধরতে পারিনি আসল রোগ। আমি যেসব কথা
ক্যামের মধ্যেই কথা, আসলে ক্যামের বিয়ারিং নষ্ট হয়ে গেছে। এই ক্যামের বিয়ারিং নষ্ট হওয়ার কারণে ইঞ্জিনের সকল বিয়ারিং পাল্টানোর ফলেও ইঞ্জিনের সাউন্ড ভালো হয় নাই। তো আমরা ক্যামের বিয়ারিংটা পাল্টাবো। Up there.